চারদিকে শুধু পাখির কিচিরমিচির শব্দ। ছোটবেলা থেকেই পাখির প্রতি ভালোবাসা ছিল ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিম মেডা এলাকার যুবক রুমেল আশরাফের। পরিবারের একমাত্র ছেলে হওয়াতে পরিবারের পক্ষ থেকেও তাকে উৎসাহ দেন অভিভাবকেরা। গত 2017 সালে মাত্র 20 জোড়া বিদেশি পাখি নিয়ে নিজের বাসায় 3য় তলায় খামারের কাজ শুরু করেন রুমেল আশরাফ। বর্তমানে রুমেলের পাখির খামারে বিভিন্ন প্রজাতির প্রায় 200 জোড়া লাভবার্ড পাখি আছে। এর মধ্যে লুটিনিও অফলাইন, ভায়োলেট অফলাইন, ক্রিমিনিও ও রোজারিও লাভবার্ডস রয়েছে। এক জোড়া লাভবার্ড পাখি 6,000 টাকায় বিক্রি হয়। পেশায় একজন শিক্ষানবিশ আইনজীবী। পড়ালেখার পাশাপাশি শখের বসে গত 4 বছর আগে পাখি পালন শুরু করেন বলে জানান রুমেল। শৌখিন পাখি পালক থেকে এখন আধুনিক বাণিজ্যিক পাখির খামার গড়ে তুলেছেন তিনি। আমার ফ্যামিলি মেম্বার প্রত্যেকেই আমার এটাতে খুব সাপোর্ট করে এবং আমার কাজগুলোও করে দেয়। শখ ফুড বানানো থেকে শুরু করে খাবার ঝাড়া প্রত্যেকটা কাজেই তারা হেল্প করে। যদিও প্রথম দিকে আমার এটা শুধুমাত্র শখেই ছিল, কিন্তু এটা এখন বাণিজ্যিক আকার ধারণ করছে। এটার পিছনে ধৈর্যটাই আসলে আমি মনে করি সবচাইতে বেশি। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে এটা যত ক্ষুদ্রই হোক এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে একটা সময়। কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে ধৈর্য ধরতে হবে। আমার এই জার্নিটা মোটামুটি আপনার 4 বছরের। তো 4 বছরে আমার ঘরের বাচ্চা বড় হয়েছে, সেগুলো আবার ব্রিড করছে, এরকম করতে করতে এখন মোটামুটি বড় হয়েছে আর কি। সন্তানের সাফল্য দেখে খুশি তার মা। ছোটবেলা থেকেই পাখি খুব পছন্দ করতো। ছোটবেলাতেই বক ধরতো, অনেক বিভিন্ন রকমের পাখি ধরতো, পালতো। তারপরে পড়াশোনা শেষ করলো। এখন পড়াশোনা শেষ করে তো আমরা তো চিন্তা করছিলাম অন্যভাবে। এখন দেখি যে এর পাখির দিকেই অনেক নেশা। এখন পাখি তো প্রথমে বুঝি নাই কিরকম করবে, এখন তো মাশাআল্লাহ দেখতেছি ভালোই আছে। তার এই পাখির খামার দেখে এলাকার বেকার তরুণরাও পাখি পালনে আগ্রহী হয়ে উঠছেন। এটা করা দরকার আমাদের মধ্যে, এটা দেশব্যাপী ছড়াই দেওয়া দরকার, কারণ আমাদের দেশে বর্তমানে এখন এটা এতটা প্রসার হয় নাই। তো এটা যেহেতু আমাদের এখানে হইতেছে, আমরা করতেছি, এটা থেকে একটা প্রফিটও আসতেছে আমাদের, তো এটা কেন করবো না? এটা অনেক ভালো একটা উদ্যোগ। প্রায় 10 জোড়ার মতো নিয়েছে। বর্তমানে আমার কাছে 30 জোড়া পাখি আছে। আমি আরও বাইরের কাছ থেকে আরও নিতে চাচ্ছি এবং আমি অনেক কিছু আরও বড় করতে চাচ্ছি। থেকে আমি পাখি পালা শিখতেছি এবং শিখে আমিও এরকম গর্ব আছে যে বাইরের লাগান আমি এরকম একটা ফার্ম দেব। মাত্র 70,000 টাকা পুঁজি বিনিয়োগ করে পাখির খামারটি গড়ে তোলেন রুমেল। এখন তার খামারে একাধিক ব্যক্তির কর্মসংস্থানের পাশাপাশি শতাধিক বাক্সে প্রায় 400 পাখি রয়েছে। গত 4 বছরে খামার থেকে উৎপাদিত পাখি বিক্রি করেছেন অন্তত 24 লাখ টাকা। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।